আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফ্রিজ কিভাবে পরিষ্কার করবেন। ফ্রিজ পরিষ্কার করার সময় ছোট্ট একটা ভুলের কারণে আপনার এই মূল্যবান ফ্রিজটা নষ্ট হয়ে যেতে পারে, একদম বাদ হয়ে যেতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফ্রিজ কিভাবে পরিষ্কার করবেন, বলার চেষ্টা করব আপনাদেরকে, এবং যদি ভুল করেন তাহলে কি সমস্যা হতে পারে সেটা বলে দিব এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন, এটা ছোট একটা ফ্রিজ, 90 লিটারের একটা ফ্রিজ, খুবই সুন্দর ফ্রিজ। যারা দুজনের ফ্যামিলি থাকে, এরকম পরিবারে 2 বা 3 জনের জন্য এই ফ্রিজটা একদম পারফেক্ট। তো এই ফ্রিজটা যে সমস্যা, দেখেন ফ্রিজটা খুবই সুন্দর, একদম ফ্রেশ ফ্রিজটা। এই ফ্রিজের সমস্যা যেটা হচ্ছে, এই ফ্রিজগুলার ভিতরে যে চেম্বার থাকে এটা হচ্ছে ডিপ থাকে। এখন আমরা আমাদের বাসাবাড়ির যে ফ্রিজে থাকুক না কেন, এই ফ্রিজের যে ডিপটা থাকে, এই ডিপ সাইডে বরফ জমে, আমরা জানি যে বরফ জমে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের ইনস্ট্যান্ট মাছ মাংস বের করতে হয়। সেক্ষেত্রে আমরা করি কি, এই ফ্রিজের চেম্বারটার এদিক দিয়ে হচ্ছে চাকু অথবা ধারালো কিছু দিয়ে আড়ি দিয়ে চেষ্টা করি সেই জিনিসটা বাইর করার জন্য। এবং অনেক সময় দেখা যায় যে আমরা ফ্রিজ পরিষ্কার করি, পরিষ্কার করার ক্ষেত্রে আমাদের তাড়াতাড়ি ফ্রিজটা পরিষ্কার করতে হবে, সেজন্য আমরা করি কি, যে এই জায়গায় আমরা চাকু বা ধারালো কিছু দিয়ে, খুন্তি দিয়ে, এরকম কিছু দিয়ে আমরা এটাকে হচ্ছে আড়ি দিই এবং খুঁচাইতে থাকি। সেক্ষেত্রে যে সমস্যাটা হয়, এই ফ্রিজের এই চেম্বারটা আপনারা দেখবেন যে বড় ফ্রিজগুলো হচ্ছে এটা এইভাবে বোঝা যায় না, কাভারের ভিতরে থাকে। আমরা যখন হচ্ছে চাকু বা কিছু দিয়ে খোঁচা দিই তখন এটার ভিতরে হচ্ছে 5 থাকে। এই 5টার ভিতরে দিয়ে হচ্ছে গ্যাস সার্কুলেশন করে এবং ঠান্ডা হয়। যখন আপনি কিছু দিয়ে আড়ি দিলেন বা গুঁতে দিলেন, কিছু দিয়ে যখন আপনি আড়ি দিলেন, তখন দেখা যায় যে এটা 5 লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং লিক হয়েই যায়, বেশিরভাগ ক্ষেত্রে লিক হয়ে যায়। এখন লিক হয়ে গেলে কি সমস্যা, এই যে 5গুলা, এগুলা বেশিরভাগ ক্ষেত্রে থাকে হচ্ছে সিলভার। এই সিলভার কয়েলগুলা ওয়ার্ল্ডিং করা যায় না, রিপেয়ারিং করা যায় না, সেক্ষেত্রে এটা একদম বাদ হয়ে যায়। আর ফ্রিজের এই চেম্বারটা বাদ হয়ে গেলে এগুলো অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় না। তখন হচ্ছে আপনারা এত মূল্যবান জিনিস 30,000, 35,000, 40,000 টাকা ফ্রিজ কিনলেন, শেষ, ফ্রিজটা নষ্ট একেবারে বাদ। যদিও কোনো কারণে এই চেম্বার বানানো যায়, এই চেম্বার বানালে প্রথম অবস্থায় যে পরিমাণে ঠান্ডা, ওরকম ঠান্ডা থাকে না এবং ফ্রিজের যে সৌন্দর্যটা পুরোটাই নষ্ট হয়ে যায়। ফ্রিজের ভিতরে যে স্পেস, যে জায়গা থাকে, এটাও কমে যায়। সেই ক্ষেত্রে আলাদা করে চেম্বার বানাতে, এবং অনেক খরচ। একটা চেম্বার বানাতে গেলে ফ্রিজ অনুযায়ী মিনিমাম হচ্ছে আপনার 7-8 হাজার টাকা খরচ হয়ে যায়, গ্যাস আর সব সহ। তো অবশ্যই আমরা যখন ফ্রিজ ক্লিন করব, ফ্রিজ যখন আমরা পরিষ্কার করব, তখন একটা জিনিস অবশ্যই মাথায় রাখবো, সেটা হচ্ছে, বা আমাদের ইনস্ট্যান্ট যদি খাবার বাইর করতে হয়, সেটা কি করব, আমরা হচ্ছে আগে ফ্রিজটাকে অবশ্যই অফ করে নিব। ফ্রিজ অফ করে ফ্রিজের ফ্ল্যাগটা খুলে নিব। শুধু ফ্রিজ অফ করব না, ফ্রিজ অফ করে ফ্রিজের ফ্ল্যাগ খুলে নিব। ফ্ল্যাগ খুলে আমরা কিছু সময়ের জন্য ফ্রিজের দরজাটা খুলে রাখবো। যদি আমাদের একদমই তাড়াতাড়ি করা লাগে, সেক্ষেত্রে আমরা কি করব, দরজা খুলে হালকা একটু গরম পানি দিয়ে ফ্রিজের যে থেকে এটার উপরে একটু গরম পানি হালকা হালকা ছিটিয়ে দিলে, আপনি বোতল দিয়ে বলেন অথবা মগ দিয়ে বলেন, কিছু দিয়ে গরম পানি দিবেন। গরম পানি দিলে হচ্ছে সাথে সাথে আইসটা কেটে যাবে, তখন হচ্ছে আপনি খাবারটা বাইর করবেন অথবা ফ্রিজ পরিষ্কার করবেন। কখনো আমরা চেষ্টা করব না যে চাকু, ছুরি, এরকম কিছু দিয়ে বা ধারালো কিছু দিয়ে এগুলাতে খোঁচাইতে। এই সাইজের ফ্রিজ হোক বা যে কোনো সাইজের ফ্রিজ হোক, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই জায়গাটা, এরকম জায়গা হচ্ছে আপনার চেম্বার থাকে, এটা নিচে হচ্ছে চেম্বার। আপনি যখন চাকু দিয়ে এভাবে বড় আড়ি দিলেন, তখন দেখা যায় চাকুর মাথা লাগে এটার নিচে 5টা ফুটা হয়ে যেতে পারে। তো অবশ্যই ফ্রিজ পরিষ্কার করার সময় চেষ্টা করবেন ফ্রিজটাকে অফ করে রাখতে। তো অবশ্যই ফ্রিজ পরিষ্কার করার সময় অবশ্যই চেষ্টা করবেন ফ্রিজ অফ করে ফ্রিজের ফ্ল্যাগটা খুলে নেবেন। তারপর হচ্ছে আপনার যদি ইনস্ট্যান্ট কিছু দরকার হয়, তাড়াতাড়ি কিছু দরকার হয়, আপনার যে কিছু সময়ের ভিতরে খাবার বের করতে হবে, তাহলে আপনি ফ্রিজ অফ করে ফ্রিজে একটু গরম পানি দিবেন। ওই বরফের জায়গায় গরম পানি দিলে খাবারটা ছেড়ে দিবে, তখন হচ্ছে বাইর করবেন। এবং ক্লিন করার সময় দরজাগুলা ফ্রিজ অফ করে দরজা খুলে রেখে তারপর হচ্ছে যখন গলে যাবে বরফটা, তারপরে ক্লিন করবেন। অথবা যদি তাড়াতাড়ি প্রয়োজন হয়, গরম পানি দিয়ে তারপরে চেষ্টা করবেন ফ্রিজটা ক্লিন করার জন্য। কখনো ধারালো কিছু দিয়ে খোঁচা দিবেন না। আর যখন আপনারা ফ্রিজ ব্যবহার করবেন, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ফ্রিজের নফ অনুযায়ী কিছু দেখবেন এরকম রেগুলেটর থাকে, রেগুলেটর সিস্টেম, এটাকে থার্মোস্টার বলা হয়। এই থার্মোস্টার আমরা চেষ্টা করব মাঝামাঝিতে রাখার জন্য। আমাদের বাংলাদেশে ওয়ালটন, যমুনা, এই কোয়ালিটির যে ফ্রিজগুলো আছে, এগুলো যদি আপনি দেখেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা চেষ্টা করব 3 বা 4-এ, 3.5 বা 4 এরকম জায়গায় রাখার জন্য। গরমকাল আসলে আমরা চেষ্টা করবো 4-এ রাখার জন্য। এবং যে ফ্রিজগুলো দেখবেন নর্মাল, হাই দেওয়া আছে এগুলা, বা মিডিয়াম দেওয়া আছে, আমরা চেষ্টা করবো মিডিয়ামে রাখার জন্য ফ্রিজের থার্মোস্টারটা। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আসলে বুঝাইতে পারছি একটা ফ্রিজ কিভাবে পরিষ্কার করবেন।
কীভাবে পরিষ্কার করলে আপনার এই মূল্যবান জিনিসটা ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ও